জি ভিউয়ার্স, দেখেন আমরা কিন্তু এই যে বাস্কেটটা কিন্তু এখানে বসাই দিলাম স্পিনের জন্য। তো আমি এখন একটু এটা চালাই দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন, এটা কিন্তু কাপড়টাকে সুন্দরভাবে স্পিন করে দিবে। আমি একটু ঢাকনাটা উঠে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, আপনার যখন কাপড়টা এখানে থাকবে এটা স্পিনে কিন্তু কাপড়টাকে অনেকটা শুকাই দিবে, চিপার মতো করে দিবে একদম। সর্বোচ্চ স্পিড এটাই? জি, এটাই হচ্ছে সর্বোচ্চ স্পিডের। স্পিনের জন্য কিন্তু একটাই স্পিড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যানাদার নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে আসছি খুবই চমৎকার মডেলের একটি মিনি পোর্টেবল ওয়াশিং মেশিন। এই মেশিনটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। মেশিনটি কিভাবে ইউজ করতে হয়, এটিতে ওয়াশিং করা যায় কিভাবে, সমস্ত ফিচার আমরা আজকে জানবো রাজীব ভাইয়ের থেকে। তো রাজীব ভাই, আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? এই তো ভাই খুবই চমৎকার ফিচারের তো একটা ওয়াশিং মেশিন নিয়ে আসছেন, মিনি পোর্টেবল ওয়াশিং মেশিন। তো আমরা জানবো এই পোর্টেবল ওয়াশিং মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানাবেন আজকে। ধন্যবাদ ভাই। ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তারা অবশ্যই এই ভিডিওটি আজকে একটু পুরোটা দেখার অনুরোধ রইল, কারণ এটা হচ্ছে খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট আমাদের বাসা বাড়ির জন্য। আর বিশেষ করে এটা সিঙ্গেল ফ্যামিলি কিংবা ব্যাচেলর যারা আছেন কিংবা যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের জন্য এটা কিন্তু খুবই এসেনশিয়াল একটি প্রোডাক্ট। তো এটা হচ্ছে কিন্তু একটা ছোটখাটো ওয়াশিং মেশিন, মিনি ওয়াশিং মেশিন, পোর্টেবল ওয়াশিং মেশিন। এটা আপনারা চাইলে এভাবে ক্যারি করতে পারবেন এবং চাইলে আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে এই ওয়াশিং মেশিনটা কিন্তু এখন জাস্ট ভাঁজ করা আছে। হ্যাঁ, ভাঁজ করা আছে। এটাকে কিন্তু টান দিলে খুলে যাবে। আমি পুরোটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এটার ফিচার সম্পর্কে একটু বলি। এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। আপনারা জানেন যে আমরা বরাবরের মতোই মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি, খুবই ভালো একটি ব্র্যান্ড। তো এটা হচ্ছে মিয়াকোর মিনি পোর্টেবল ওয়াশিং মেশিন। আর এটা দেখেন এই যে ফোল্ডিং অবস্থায় আছে এখন এইভাবে। যখন আমরা এটাকে একটু বড় করব, মানে চালানোর জন্য যখন এটা রেডি করব তখন কিন্তু এটা এইভাবে হবে আর কি। আচ্ছা, আমি পুরোটাই আপনাকে দেখাচ্ছি। আর এই জিনিসটা হচ্ছে কিন্তু আপনারা দেখেন এই যে 1.5 কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন, 1.5 কেজি। 1.5 কেজি বলতে এখানে আপনারা শুকনা কাপড় 1.5 কেজি পর্যন্ত দিতে পারবেন। মানে শুকনা কাপড় ওয়েট করে 1.5 কেজি পর্যন্ত এটা ম্যাক্সিমাম দিতে পারবেন। সবাই তো ওয়েট করে তো দেওয়া সম্ভব না। আপনাদেরকে একটু আইডিয়া দিচ্ছি। ধরেন আপনারা একটা জিন্স প্যান্ট সাথে একটা জামা এরকম দিতে পারবেন। যদি আপনারা ধরেন এটাতে আপনারা আরো কাপড় দিতে পারবেন, যেমন সুতি কাপড়, সুতি শার্ট, তারপরে দিতে পারবেন ফতুয়া কিংবা বাচ্চাদের কাপড়, যেমন ধরেন আপনাদের ঘরে ছোট বাচ্চা একদম নিউ বর্ন বেবি থেকে 8-10 বছরের বাচ্চাদের যে কোনো কাপড় আপনারা এটাতে খুব সহজে পরিষ্কার করতে পারবেন। বিশেষ করে নিউ বর্ন বেবি পর্যন্ত অনেক সময় দেখা গেছে যে বাচ্চাদের কাপড়ে অনেক সময় আপনার প্রস্রাব পায়খানা এগুলা তো ঘন ঘন করে কিংবা লাগে। তো সেক্ষেত্রে এই ওয়াশিং মেশিনটা খুবই কার্যকরী। জি। আর তাছাড়া ধরেন আপনাদের গায়ের সেন্ডু গেঞ্জি, নর্মাল গেঞ্জি কিংবা শার্ট কিংবা আপনারা মানে এই টাইপের ছোটখাটো কাপড় যেগুলো খুব সহজে আপনারা এটাতে ধুতে পারবেন। আর এটাতে কিন্তু ওয়াটও খুবই কম। এটা অনলি 50 ওয়াট। অনলি 50 ওয়াট এই ওয়াশিং মেশিনটা। তো যার কারণে এটাতে সারা মাসে যদি আপনি প্রতিদিনে ব্যবহার করেন, দেখা গেছে খুবই বিদ্যুৎ সাশ্রয়ী। সর্বোচ্চ আমার মনে হয় 100 টাকাও আসবে না সর্বোচ্চ, কারণ 50 ওয়াট এটা মানে বুঝে নিত। জি, মোটামুটি এই ছিল এটার ফিচার কিংবা শর্ট ডেসক্রিপশন গুলো। আর বাকিটা আমি আপনাদেরকে এখন একটু ওয়াশিং মেশিনটা একটু খুলে দেখাচ্ছি। তো রাজীব ভাই, এটা তো এখন ফোল্ডিং অবস্থায় আছে, তো এটা একটু খুলে দেখাবেন কিভাবে এটা আরো বড় করতে হয়। হ্যাঁ, ধন্যবাদ। এটা কিন্তু ধরার জন্য একটা হাতল দেওয়া আছে। আর এটার উপরে এটা হচ্ছে ঢাকনা কভার, এবং এটা হচ্ছে প্লাস্টিকের। এটা আপনি যখন ধোবেন ভিতরে কিন্তু দেখতে পারবেন, দেখা যাবে উপর থেকে কি অবস্থা নাকি। আর ভিতরে কিছু ছোট ছোট অ্যাকসেসরিজ আছে, এগুলো আমি রাখছি। এটা হচ্ছে আউটলেট একটা পাইপ, যেটা দিয়ে আপনার ময়লা পানিটা বের হবে। আচ্ছা। আর এটা একটু আমি এখন টান দিয়ে দিচ্ছি।
ওয়াও, নাইস। দেখেন বড় হয়ে এটা গেছে হচ্ছে টোটাল মেশিনটা। টোটাল মেশিনটা। এটার ইয়া কত ভাই? এটা হচ্ছে 1.5 কেজি ওয়েটের। আর এটা হচ্ছে এখানে কন্ট্রোল নব। কন্ট্রোল না মানে এটা দিয়ে কন্ট্রোল করা যাবে কি? হ্যাঁ, এটা দিয়ে আপনি কিন্তু টাইমার ও টাইমার ওয়াশের জন্য, হ্যাঁ আচ্ছা ওয়াশের জন্য টাইমার আপনি সেট করে দিতে পারবেন ম্যাক্সিমাম 10 মিনিট পর্যন্ত। ম্যাক্সিমাম 3 10 মিনিট মিনিট, পর্যন্ত। তারপরে এখানে দেওয়া আছে 5 মিনিট, 8 মিনিট, 10 মিনিট। তো যদি আপনি ধরেন একটা সিঙ্গেল জিন্স প্যান্ট দিলেন, তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু 10 মিনিট দিতে হবে। 10 মিনিট দিতে হবে। আর আপনি ধরেন সেন্ডো গেঞ্জি কিংবা আপনার এই টাইপের সুতি কাপড় চোপড় দিলেন ছোটখাটো, সেক্ষেত্রে আপনি 8 মিনিট 10 মিনিট যেটাই দেন। 8 মিনিট আচ্ছা। তো আপনি 3 অপশন দেওয়া আছে, আপনারা কতটুকু দিবেন সেটা আসলে আপনারা একবার দুইবার তিনবার যখন আপনারা এটা মানে ব্যবহার করতে করতে একটা আইডিয়া হয়ে যাবে, নিজেই বোঝা যাবে। আচ্ছা, হ্যাঁ। আর এই 10 মিনিট যদি আপনি একটা না চালান, 50 ওয়াটে আপনার কত টাকা বিল আসবে? আমার মনে হয় 2 টাকাও বিল আসবে না। হ্যাঁ, একটা বাল্বের আর কি, একটা বাল্ব তো হয় 50 ওয়াট। হ্যাঁ, তো আমার মনে হয় 2 টাকাও বিল আসবে না, কেননা 1000 ওয়াট 1 ঘন্টা চললে, টানা 1 ঘন্টা চললে 1 ইউনিট বিল আসে, যেটা হচ্ছে 60 টাকা। তো সেক্ষেত্রে এখানে বিল কত আসবে বুঝেন, 50 ওয়াট 10 মিনিট চালালে কয় টাকা বিল আসবে, খুবই মানে এটা হিসেবে ধরা যাবে না। আর আমি এখন এটার ভিতরটা একটু দেখেন। এই যে ভিতরটা, এখানে আপনারা কাপড় দিবেন, তারপরে এখানে কাপড় দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে দিবেন এবং আপনারা টাইম সেট করে দিবেন, ওয়াশ হবে। ধরেন আপনি এটা আপনার ওয়াশরুমে নিয়ে এটা চালালেন, ইলেকট্রিসিটি লাইনটা কিন্তু পিছনে দেওয়া আছে। ইলেকট্রিসিটি লাইনটা কিন্তু আমরা খুলি নেই, ইলেকট্রিসিটি লাইন কিন্তু এই যে দেখেন, ইলেকট্রিসিটি লাইনটা কিন্তু এখানে দেওয়া আছে। তারটাও কিন্তু বেশ মোটামুটি লম্বাই। তারপরে যদি আপনাদের প্রয়োজন হয় আরো লম্বা, সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা মাল্টিপ্লাগ ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যে কোনো একটা মাল্টিপ্লাগ, এই যে দেখেন তারটা, যে কোনো একটা মাল্টিপ্লাগ ব্যবহার করে নিতে পারবেন, কারণ এগুলো ওয়াট যেহেতু এত কম, আপনি যে কোনো মাল্টিপ্লাগে এগুলো চলবে। হ্যাঁ, তো জাস্ট এখানে আপনারা দিবেন। আর এটাতে আপনার শুকানোর যে অপশনটা, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু এটা ফুল ড্রাই করবে না, এটা কিন্তু আপনাকে শুকানোর জন্য অলমোস্ট চিপাই দেয়, কাপড়টা চিপাই দিলে যেরকম শুকায় যায় মানে 50 থেকে 60%। তো সেক্ষেত্রে ওরকম ভাবে কিন্তু আপনাকে এটা চিপাই দিবে আর কি। হ্যাঁ, আপনার ধোয়ার পরে যখন চিপাই দিবে, তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনাকে ধরেন নিয়ে আপনাকে এটা রশির উপরে মেলে দিতে হবে। আচ্ছা, তো ভাই এই ছিল আসলে মোটামুটি মিনি পোর্টেবল ওয়াশিং মেশিনের ডেসক্রিপশন। এরপরে যদি আপনাদের থেকে কিছু জানার থাকে, আমাদেরকে সরাসরি ফোন করে আপনারা জেনে নিতে পারবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কি একটু যদি জানাতেন? হ্যাঁ, ধন্যবাদ ভাই। অবশ্যই আপনি এমন একটা প্রোডাক্ট কিনবেন যেটার ওয়ারেন্টি থাকবে। এটা কোম্পানি থেকে আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিবে, 1 ইয়ার এটার ওয়ারেন্টি পাবেন আপনারা। আর আফটার সেল সার্ভিস আপনারা যতদিন আপনি মেশিন ব্যবহার করেন ততদিনই পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক বুঝতেই পারতেছেন প্রোডাক্টটি আপনাদের জন্য কতটা উপকারী। আপনাদের বাসায় যাদের ছোট বাচ্চা আছে, বারবার ছোটোখাটো পোশাক ধুইতে হয়, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো দর্শক, আশা করি আপনারা বিস্তারিত এই প্রোডাক্টটি সম্পর্কে বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের বোঝার সমস্যা হয় অথবা যদি কোনো কিছু বুঝতে না পারেন, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি আমার কাস্টমারদের জন্য কত প্রাইজে দিচ্ছেন? ডিসকাউন্ট প্রাইসটা একটু পরে বলি, প্রথমে এটার এমআরপিটা বলি। এটা এমআরপি হচ্ছে 8000 টাকা। যে কোনো শোরুম থেকে যদি আপনারা কিনতে চান 8000 টাকা আপনাদের কিনতে হবে। আর আমরা আমাদের দর্শকদের জন্য বরাবরই আমরা দিচ্ছি বেস্ট প্রাইস 5800 টাকা, এবং সাথে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। ও, 5800 এবং ডেলিভারি চার্জ ফ্রি। 5800 টাকা আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে যদি অর্ডার করেন, একদম ডেলিভারি ফ্রি পাবেন, ফ্রি। আমাদের স্টকস যতদিন আছে এই প্রাইসে থাকবে, আপনারা অনায়াসে অর্ডার করতে পারবেন। তাহলে রাজীব ভাই, এই প্রোডাক্টটি যদি কেউ ঘরে বসে অর্ডার করতে চায়, তাহলে কিভাবে অর্ডার করবে?
ঘরে বসে অর্ডার করতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা আপনারা ডিরেক্ট কল দিতে পারবেন। আমাদের সাথে অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকিটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। আপনি একদম বাসায় যখন আপনার প্রোডাক্টটি যাবে আপনি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি নিয়ে নেবেন। খুবই চমৎকার রাজীব ভাই, ধন্যবাদ আপনাকে এত চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য নিয়ে আসার জন্য। ধন্যবাদ মেহেদী ভাই। আর একটি কথা, যদি কেউ আমাদের শপে এসে সরাসরি দেখে নিতে চান, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, দেওয়া আছে। আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা আমাদের স্টোরে এসে দেখে নিতে পারেন। আমাদের স্টোরটি হচ্ছে রামপুরা বাজার, বাস স্ট্যান্ড, ঢাকা। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, এবং লাস্টে একটা আপনাদের অনুরোধ করতেছি, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল অথবা ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।